মেয়েদের মতো আমি লেখাপড়া করে মানুষের মতো মানুষ হই, কিন্তু বাবা আমি বলছি কি আমাদের তো সেই সামর্থ্যটা নেই, তাই বলছি বাবা আমি আর কিছুতে স্কুলে যাব না। শুধু আল্লাহ সহায় করলে তোমাকে লেখাপড়া করায় মানুষ। ঠিক আছে, যাদের কেউ নাই তার যে আল্লাহ আছে কণিকা। কি মিশু ভাই, আমি যে দূর থেকে তোমাদের সব কথা আমি শুনেছি চাচা, একবার আমার কথা আপনি ভেবে দেখুন। আমি না কত না মানুষের লাভ খেয়েছি, তবু যে সহজ আমি হাল ছাড়িনি চাচা। কণিকা তোমাদের যে একটু সত্য হতে হবে কণিকা। মিশু ভাই তোমার কথাটা শোনার পর আমার নিজের ভুলটাকে আমি নিজে ভেঙে ফেলেছি, তাই বলছি কি আমি আর লেখাপড়া কিছুতে বাদ দেবো না, আবারও আগামীকাল থেকে আমি ক্লাসে করব। আমি আসি আবার মিশু ভাই। চাচা আপনার যে এত সহজে ভেঙে পড়লে চলবে না চাচা। বাবা মিশু, এবার চলো বাবা আমরা ঘরে চলে যাই বাবা। তাই চলুন চাচা, তাই চলুন। ভাই ভালো কথা শুনিয়ে আমার নাম যে তোমেশ মাত্র তাই না রাখবো। আমি ভাতের লোভী না, আমি মেয়ের লোভী না, আমি শুধু কি টাকার লোভী, তাই না আকবর? আপনার তো পড়ার জমিন দখল করা পাকা খেলোয়া। আরে পড়ার জমিন দখল করি না তো আমার নাম তোমেশ মাতব। আচ্ছা এবার সব কথা রাখো, এবার বলো আমাদের ফসলের খবর কি? আমার ফসলের যে অবস্থা দেখতে তো আমার নাচতে ইচ্ছে করছে। আরে কি যে বলো আকবর, তোমার নাচ দেখে তো এখন আমারও নাচতে ইচ্ছে করতেছে। আপনি তো ভালো নাচতে পারেন হুজুর। আরে আমি তো এক কাল যাত্রা আগে অভিনয় করেছি। এই যে মাথা বসা, হ্যাঁ বলো। আপনি তো এইদিকে ফসলের কথা শুনে
খুশিতে নাচতেছেন। আচ্ছা এইদিকে যে আমার ছেলে আসার কথা, আপনার কি সেই খেয়াল আছে? আরে আছে মানে 1000 বার আছে, 100 বার আছে। আমি তো ভেবেছি ওই ছেলে বাড়িতে আসলে আমি তাকে লক্ষ লক্ষ টাকা যৌতুক নিয়ে আমি বিয়ে করাবো। কি কইলা? এই শহরের টিহা লুকটা হেন গেল না এই গোলামের। আরে আল্লাহ কি আমাকে কম দিয়েছে যে আমি যৌতুক নিয়ে ছাড়া এই গোলাম কম দিছে নিয়ে খাও। তুমি আসতে বলো। হ্যাঁ কে গো? যৌতুক দেওয়া আইন যৌতুক দেওয়া পারা তুমি জানো না? আমি সেসব কথা মানি না। আমি টাকার লোভী আর টাকার লোভীতেই থাকবো। কি কইলা? তুমি যদি এই টিহারালা বারে হরো, তোমার মাথা আমি সাবাকে খামু করে দিলাম আজকে। আমার উপর চোখ রাঙিয়ে কথা বলবি না কমলা। কি কইলা? তুমি এই ডোর কাট দেহা, এই ডোর কাট দেহা। আমিও কিন্তু মুদ্রাদারি মেয়ে, আমার নামও কিন্তু কমলা। তুমি দরবারের মেয়ে কমলা হয়ে থাকো, আমিও এই 7 গ্রামের তোমার স্মার্টফোন। বাবা তাই আমি ওই ছেলেকে ওই যে পানি চলে পানির জাহাজ, শুকনায় চলে এর গাড়ি, মিশু আসে আপন বাড়ি। পানি চলে পানির জাহাজ, শুকনায় চলে এর গাড়ি, মিশু আসে আপন বাড়ি। তোকে তো দেখতে পাচ্ছি না, এত ডাকাডাকি করছিস কেন রে? ও মা, কেন যে ডাকছি তুই কি বুঝিস না? আমি তো কিছু বুঝছি না, কিসের জন্য ডাকিস? সখী দেন নিজের ম্যানেজমেন্টে ঠিক নেই, গান গাওয়া। হ্যালো হ্যালো বল সখী কিসের জন্য সখী? বলছি কি অনেকদিন পর আমরা একটু স্বাধীনতা পেয়েছি, তাই বলছি কি আমরা মনের সুখে একটু নাচানাচি করি আজ। কি কইলি? একটু মনের সুখে তাই আচ্ছা ঠিক আছে, তাই চল। আইলো সখী তারা সকলে ফুল তুলিতে যাই বাগানে।
সখী মনে সখী ফুল তুললাম কেডা যাবো আগে ফুল তো অনেকই তুললাম হ্যাঁ এখন তুই ফুলের বাগানেই থাক আমরা চলে যাবো ঠিক আছে সখী নাচি করতে তো আমাদের সময় অনেক অফার হয়ে গেছে তাই বলছি চল আমরা এখন স্কুলে চলে যাবো বাবা আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি চল সখী তাই চল আল্লাহ রে চোখে দেখো না আমি কি আপনার চোখ দিয়ে হাঁটা চলাফেরা করি তাইলে কি আমি কি তোমার চোখ দিয়ে হাঁটি শোনে আল্লাহ তাআলা কথা বলেছে তো দুটো চোখ দিয়েছে তাই বলছে কি রাস্তাঘাটে চলার পথে একটু দেখে শুনে চলবেন সেটাই ভালো হবে আর শোনো তোমরা মেয়েদের একটা স্বভাব নষ্ট আছে আর সেটা হলো ছেলেদের দেখলে তোমরা যে ভাব নাও এটা তো সবাই বুঝে হয়েছে গো হয়েছে তোমাকে আর এত কিছু বলতে হবে না আকবর চাচা কি রূপ ওই মেয়েটার অপরূপ সুন্দরী মেয়েটার চাচা কে ওই মেয়েটা হ্যালো আমার পাশের গ্রামের করিম বয়টির একমাত্র কন্যা ওই সুন্দরী মেয়েটার নাম কি চাচা কণিকা সুন্দরী বাহ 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 যেমনি চাচা যেমনি সুন্দরী তেমনি তার রূপ তেমনি তার চেহারা নাকি বাবা মিলন হ্যাঁ চাচা ওই মেয়েটা ধনী কিংবা গরিব হোক আমার যে তাকে পছন্দ হয়েছে চাচা আমি যদি বিয়ে করি তাহলে আমি ওই মেয়েটাকে বিয়ে করবো চাচা বাবা মিলন চলো আমার বাড়িতে চলে যাই তোমার জন্য অপেক্ষা করছে তাই চলুন চাচা তাই চলুন সর্দার সত্তর আপনাকে জানিস মনে হয় তুই জানিস না তবে জেনে নে সমাজ থেকে থানা পর্যন্ত আমাকে
ডাকাতের ভয়ে থর করে কাঁপে। আপনি ডাকাত হয়েছেন কেন সর্দার? আমার যে কথা বলতে অনেক কষ্ট। 20 বছর আগে এই তরমুজ পাতাপুর আমার বন্ডিকে গ্রেফতার হতে পেরে আমার বন্ডিকে নষ্ট করেছে। শুধু সাম ছুটে চেয়ে দেখেছি, কিছুই বলতে পারি নাই। সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম এই প্রত্যেক শুনতে দেব, যেখানে বাবা সেইখানে দিকে দিব। আপনার কথা চোখে জল এসে গেল সর্দার। এবার চলেন এখন আমরা বাড়ি চলে যাই। এসো। ওই যে কোন বাসে তোমার ফুলা ছাগল আমায় মেলাইতে, পাড়া ছাগল গালাইতে। ওরে কোন বাসে তোমার ফুলা ছাগল আমায় মেলাইতে, পাড়া ছাগল গালাইতে। কুস্তানের কথা আমার কুস্তানের রইল সে পালি রোগী আসলো যে কলিকা কন্যা পূর্বতে করিল ছাগল দুইটা হাতে লইয়া। নাকি একদম শুকিয়ে গেছে। ইস, কোথায় যে কচি ঘাস পাবো আর ছাগলটাকে খাওয়াবো না, কোথাও খুঁজে পাচ্ছি না। দেখি তো একটা আছে। সখী, সখী, তুই কি আজ ছাগল নিয়ে যাবি না? বলছি কি তুই ছাগল নিয়ে যাবি না? তুই কি কইলি? ছাগল নিয়ে যাবি না? আমার খায় দেখাম নেই। শোন সখী, ওই পুবের বন্ধে এত সুন্দর ঘাস হইছে, চলে না গিয়ে ছাগলটা খাওয়াইলে। আচ্ছা ঠিক আছে, দেখতে পারি একটা সাহায্য। ওরে ছাগল হইয়া আইলাম, ওরে পুবের না কোথাও নাহি পায়ো ঘাস, ছাগল খুদাই মরে গো, কোথায় পাবো কচি ঘাস। ছাগল হইয়া আইলাম আমি পুবের না বন্দে, কোথাও পাবো পায়ো ঘাস, ছাগল খুদাই মরে রে, কোথায় পাবো কচি ঘাস। ছাগলটা আমার একটু শুকিয়ে গেছে।
এই সখী, খেলা তো অনেক হয়ে গেছে গা, তাই তো দেখতেছি সখী আমি বাইরে যাই গে। ঠিক আছে সখী, তুই থাক। ভাই আপনার ভালো না ভাই, এসব বইলে আমাদের লাভ নাই। ভালোভাবে খুঁজতে থাক, ওই মনে মানুষ পাবার অপাস। সত্যি সখী পাবো? হ্যাঁ পাবি। আমি তুই কি সত্যি বলছি? আচ্ছা সখী, আমি একটু চেষ্টা করে দেখি আমার মনের মানুষকে আমি খুঁজে পাই। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর কণিকা। খুব সুন্দর কণিকা। কি মিশু ভাই? হ্যাঁ, যেমনি তোমার রূপ তেমনি তোমার সুর। মিশু ভাই, তুমি কি আমার সাথে মজা করছো না সিরিয়াসলি বলছো? তোমার সাথে মজা করবো কেন, আমি সত্যি বলেছি। তুমি যদি গরিব ঘরে জন্ম না নিয়ে ধনীর ঘরে জন্ম নিতে, তাহলে তুমি অনেক বড় গায়িকা হতো কণিকা। মিশু ভাই, আমি বলছি কি, এসব কিছু না বলে আমাকে অনেক দুঃখ বাড়িয়ে দিও না। তাই বলছি এসব কথা বাদ দাও। মাস্টার একা একা তুমি গান গাও, আমাকে একটি গান শোনাবে? ওরে বাবা, তুমি গান শুনবে? হ্যাঁ, আমি তোমার শোনাবো না, গান অবশ্যই শোনাবো। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। সত্যি বলেছো? তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ। তুমি যে আমারি তাই নাকি? আমারি আমারি আমারি, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ। তুমি যে আমারি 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 আমারি। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম,